হ্যালো বন্ধুরা, বাইকের জগতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এখন নেক্সট টু বাইকের তরফ থেকে একটি নতুন বাইকের সম্বন্ধে আলোচনা। তো আপনাদের সাথে অনেকদিন পর আবার ফিরে এসেছি, তো সবাই ভালোবাসা দেবেন আমার ভিডিওতে। তো এখন যে বাইকটি নিয়ে কথা বলতে চলেছি, হিরো গ্ল্যামার। তো এই বাইকটি নতুন লঞ্চ করে দিয়েছে হিরো। তো এই বাইক নিয়ে আজ কথা বলবো। হিরো মোটরকর্পের একটি দুর্দান্ত মোটরসাইকেল গ্ল্যামার। এই বাইকটি সত্যিই দেশ জুড়ে বহু মানুষের ভালোবাসা পেয়েছে। কমিউটার বাইকের মোটরসাইকেলগুলির ক্ষেত্রে মধ্যে দেখতে পাবেন আপনারা প্রিমিয়াম অভিজ্ঞতা দেয় এই দু চাকা বাইক। এই সকল বিষয় মাথায় রেখে বাইকের নতুন ভার্সন লঞ্চ করলো কোম্পানি। হিরো গ্ল্যামার আপডেট মডেল শুধু ফিচার্স নয়, মিলবে ভালো মাইলেজও। এই বাইকটি নিয়ে সবাই খুব একটি ভালো ফিডব্যাক দিয়ে থাকে যে হ্যাঁ, বাইকটি কত সুন্দর এবং কত ভালোভাবে ওদের পারফরমেন্স এবং সব রকম দিক থেকে বাইকটি দেখতে গেলে একটা অতুলনীয় প্রভাব ফেলেছে মানুষের মধ্যে। তো বাইকটি যারা পছন্দ করো বা যারা কিনে নিয়েছো এখনও পর্যন্ত, তারা ভালোভাবেই জানো যে বাইকটি কত সুন্দরভাবে তার পারফরমেন্স দিতে থাকে। 2023-এর হিরো গ্ল্যামার 125-এর দেওয়া হয়েছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। এটি এই বাইকের নতুন বৈশিষ্ট্য, যেখানে আগে পাওয়া যেত এমনি মিটার, মানে ডিজিটাল মিটারটা পাওয়া যেত না। তো যেখানে রিয়েল টাইম মাইলেজ সহ একাধিক তথ্য দেখা যাবে। এছাড়া মোবাইল চার্জিং পোর্টও পাবেন রাইডাররা, মানে এর মধ্যে মোবাইল চার্জিংয়ের সিস্টেমটাও দিয়ে দিয়েছে নতুনভাবে। এই রেঞ্জের মধ্যে খুব অল্প মোটরসাইকেল রয়েছে যেখানে উক্ত সুবিধাগুলি পেয়ে থাকেন গ্রাহকরা। আরও একটি চমৎকার বৈশিষ্ট্য হলো স্টার্ট স্টপ সিস্টেম, যা স্বয়ংক্রিয়ভাবে বাইকের ইঞ্জিন বন্ধ করে দেয় যদি সেটি দীর্ঘক্ষণ অসক্রিয় অবস্থায় থাকে। এই সুবিধাগুলি বাইকের মধ্যে নতুন দিয়েছে কোম্পানি মোটামুটি। তো যারা আগের গ্ল্যামার রেখে আছে তারা জানতেই পারবে ভালোভাবে যে এর মধ্যে ফিচার্স কী অ্যাড রয়েছে নতুন। জানা গিয়েছে হিরো নতুন গ্ল্যামার উচ্চতা 8 মিলিমিটার কমিয়েছে কোম্পানি। পিছনে পিলিয়ন রাইডারের আসনের উচ্চতা, সিটের উচ্চতা কমেছে 17 মিলিমিটার। কিছুটা ফ্ল্যাট রাখা হয়েছে ফিউল ট্যাঙ্ক, যার দরুন বাইকের সামগ্রিক চেহারা স্টাইলিশ হয়ে উঠেছে। হিরো গ্ল্যামার ইঞ্জিন, মেকানিক্যাল ইঞ্জিন কোনো পরিবর্তন করেনি হিরো কোম্পানি। পুরনো মডেলে যে ইঞ্জিন পেত সবাই, সেই ইঞ্জিনটি এখনও পর্যন্ত এই বাইকের মধ্যে রাখা হয়েছে। একই 124.7 সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যা সর্বোচ্চ 10.72 হর্স পাওয়ার এবং 10.6 নিউটন মিটার টর্ক তৈরি করতে পারে। সঙ্গে রয়েছে 5 স্পিড গিয়ার বক্স। আর বাইকে পাচ্ছ 18 ইঞ্চি অ্যালয় হুইল, টেলিস্কোপিক ফ্রগ এবং ডুয়েল স্প্রিং সাসপেনশন। এই মোটরসাইকেলে এআরএআই মাইলেজ প্রতি লিটারে 63 মিলিমিটার পাওয়া যায় বলে দাবি কোম্পানির। বাইকের দাম নতুন হিরো গ্ল্যামারের দাম রাখা হয়েছে প্রায় 1,10,000-এর কাছাকাছি। তো যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছো তারা এই রেটটি মোটামুটি পাবে। তো বাজারে মোটামুটি এই বাইকটি এখন খুব প্রচলিত, এবং যারা এই বাইকটি নিয়ে ভাবছো যে হ্যাঁ নেবে বলে, তো বাইকটির মধ্যে খুব আলাদা রকম ধরনের ফিচার্স অ্যাড করেছে কোম্পানি। তো যারা নিতে চাচ্ছ খুব ভালোভাবে নিতে পারো। তো মোটামুটি বাইকটিতে সব কিছুই আগের তুলনায় যা ছিল সবই রয়েছে, খালি কিছু জিনিস চেঞ্জ হয়েছে। যেমন এর বডির মধ্যে তোমরা দেখতে পাবে কিছু জিনিস চেঞ্জ হয়েছে, পার্টসগুলো। আর বাইকটি আরও আগের থেকে গ্ল্যামার এবং স্টাইলিশ লুক দেওয়া হয়েছে বাইকটির মধ্যে। পেছনের যে টেল লাইটটি আছে ওটি চেঞ্জ করা হয়েছে, এবং সাইডের যে গার্ডটি রয়েছে সেই গার্ডের মধ্যেও কিছুটা চেঞ্জ রয়েছে। এবং আগের তুলনায় যে ইঞ্জিনটি ছিল সেই ইঞ্জিন রয়েছে, খালি সিট ক্যাপাসিটিটার মধ্যে একটু কম করা একটু হয়েছে। আর বাইকটিতে তো তোমরা সবাই জানোই ভালো করে যে কীরকমভাবে মাইলেজ দিতে থাকে এই বাইকটি। তো সেই রকম স্বরূপ বাইকটিতে মাইলেজের ব্যাপারে দেওয়া হয়েছে, এবং বাইকটি BS6-এর মধ্যে FI ইঞ্জিন দ্বারা তৈরি হয়ে আছে। তো সম্পূর্ণভাবে বাইকটির তথ্য তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও তো প্লিজ আমাকে কমেন্টস করো, এরকম ভিডিও আমি বানাবার চেষ্টা করব। তো যারা এই ভিডিওটি ভালো লেগেছে তো প্লিজ আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দিও, এবং যদি পারো সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এখনকার জন্য এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো, বাই বাই।